নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। থানকুনি পাতা বাটার রেসিপি কিংবা থানকুনি পাতার ভর্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে দেখাবো। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা খেতে জাস্ট অসাধারণ লাগে। তো চলুন শুরু করা যাক আজকের এই রেসিপিটা। দেখতেই পাচ্ছেন কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এর মধ্যে সর্ষের তেল। তেলটাকে কিন্তু আমি হাই ফ্লেমে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। 1/4 টিস্পুন কালো জিরে ফোড়ন ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে শুকনো লঙ্কা, 2টো শুকনো লঙ্কা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা ছোট সাইজের পেঁয়াজকে দুভাগ করে দিয়েছি, 2 কোয়া রসুন দিয়েছি। দিয়ে এটাকে একটু কিছুক্ষণের জন্য আমি ভেজে নেব। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিষ্কার করে ধুয়ে রাখা থানকুনি পাতাগুলোকে। দিয়ে দিচ্ছি। থানকুনি পাতা শরীরের জন্য ভালো, তো আপনারা কিন্তু ট্রাই করতে পারেন একবার, মুখে স্বাদ ফেরানোর জন্য খেতে পারেন। তো মিক্সিতে দিয়ে দিলাম 2টো নারকেল স্লাইস করা। এবার আমি দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। আর এবার আমি যে মিক্সিতে পেস্টটা তৈরি করে রেখেছিলাম, থানকুনি পাতা বেটে রেখেছিলাম আর সমস্ত উপকরণগুলো, তো সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো বলে রাখি, আমি যখন মিক্সিতে পেস্ট করছিলাম তখন ভেজে রাখা ছোট মাছ, মোরলা মাছ বা যা হোক, ছোট মাছ দিয়ে কিন্তু আমি পেস্টটা তৈরি করেছি, মানে থানকুনি পাতাটা বেটেছি। তো সেটা আমি দেখাতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। ভালো করে কিন্তু আমি এবার এটা ভেজে নেব, মানে বাটাটাকে আর কি ভালো করে কিন্তু কড়াইয়ে সর্ষের তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। অল্প একটু স্বাদ মতন এক্ষেত্রে আমি ব্যবহার করছি নুন। নুনটা অবশ্যই অল্প একটুই ব্যবহার করবেন, স্বাদ মতন ইউজ করছি। দেখতেই পাচ্ছেন বাটাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট, কি সুন্দরভাবে কিন্তু ছেড়ে ছেড়ে আসছে। দেখুন আমার একদম থানকুনি পাতা বাটাটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো আর এটা সার্ভ করে দেবো। দেখতেই পাচ্ছেন থানকুনি পাতার বাটা বা থানকুনি পাতার ভর্তা একদম রেডি। আমি এটা সার্ভ করে দিয়েছি। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।